আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুগণ, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে দারুণ একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব আপনাদের কাছে। এই অ্যাপ্লিকেশনটাতে আপনারা 60,000-এরও বেশি রিংটোন পাবেন এবং এই রিংটোনগুলো আপনারা কিন্তু আপনার ডিভাইসে ডাউনলোড করে নিতে পারবেন অথবা সরাসরি আপনার পছন্দের রিংটোনটি আপনারা আপনার ডিভাইসে সেট করে নিতে পারবেন। তো বন্ধুগণ, এই অ্যাপ্লিকেশনটাতে আজ পর্যন্ত যত ধরনের রিংটোন এসেছে, যত ধরনের পপুলার মিউজিক রিংটোনগুলো এসেছে, সব রিংটোনগুলোই কিন্তু আপনারা এখানে পাবেন অথবা আপনার যত ধরনের মোবাইল ব্র্যান্ডের রিংটোন আছে সব রিংটোনগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো বন্ধুগণ, ভিডিওটি লম্বা করবো না, ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুগণ, এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিও শেষে। তো বন্ধুগণ, অ্যাপ্লিকেশনটা ওপেন করার সাথে সাথে ইন্টারফেসটা ঠিক এরকম চলে আসবে। এখানে আপনারা যত ধরনের টপ রিংটোন আছে সব আপনারা হোম পেজে পেয়ে যাবেন। এখান থেকে দেখুন iPhone 7, iPhone 8, iPhone 6, এখানে যত ধরনের ব্র্যান্ডের মোবাইল আছে সব ব্র্যান্ডের মোবাইলের কিন্তু রিংটোনগুলো আপনারা হোম পেজে পেয়ে যাবেন অথবা আপনারা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা সেট করে নিতে পারবেন। আপনারা যদি এই যে দেখুন এখানে ক্যাটাগরি নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা সেট রিংটোন অথবা আপনারা ফানি রিংটোন অথবা যে কোনো ধরনের মিউজিক রিংটোনগুলো কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এজন্য আপনারা জাস্ট ক্যাটাগরির উপরে ক্লিক করলে এখান থেকে এই যে দেখুন অ্যাপেল ফোনের রিংটোন, আইফোনের রিংটোন, ফানি মিউজিক রিংটোন, যে কোনো গানের রিংটোন আপনারা এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন অথবা আপনার ফোনে এখান থেকে কিন্তু পছন্দ মতো সরাসরি এখান থেকে সেট করে নিতে পারবেন। এখানে দেখুন এই যে পপুলার নামে একটা অপশন আছে, এই পপুলার যেই রিংটোনগুলো আছে এই পপুলার রিংটোনগুলো কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা রিংটোনের উপরে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুগণ, এখানে দেখুন এই যে রিংটোনটা এখানে কিন্তু প্লে হয়ে গেছে। এখন যদি আপনারা এখান থেকে এটা ডাউনলোড করতে চান তাহলে কিন্তু এই যে দেখুন ডাউনলোড নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা সরাসরি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন অথবা আপনার ফোনে যদি আপনারা এটা সরাসরি সেট করে নিতে চান রিংটোন হিসেবে তাহলে আপনারা সেট রিংটোনের উপরে যদি এখন ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা সেট রিংটোনে কিন্তু এখান থেকে আপনারা সেট করে নিতে পারবেন অথবা এখান থেকে আপনারা যে কোনো মেসেজ রিংটোনেও কিন্তু সেট করে নিতে পারবেন, অ্যালার্ম রিংটোনে কিন্তু এখান থেকে সেট করে নিতে পারবেন অথবা আপনার ডিভাইসে যদি আপনারা এটা সরাসরি ডাউনলোড করে নিতে চান তাহলে আপনারা এখানে ডাউনলোডের উপরে ক্লিক করলে সরাসরি আপনার মেমোরিতে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনারা এটা আপনার ডিভাইসে সেট করে নিতে পারবেন। বন্ধুগণ, এই অ্যাপ্লিকেশনটা থেকে কিন্তু আপনারা 60 থেকে 70,000-এরও বেশি রিংটোন পেয়ে যাবেন। পপুলার যে রিংটোনগুলো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি আপনারা এই অ্যাপ্লিকেশনটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুগণ, এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে আসার পরে এখানে উপরে একটা সার্চ বার পাবেন, এখানে আপনারা মোবাইল রিংটোন লিখে সার্চ করবেন। মোবাইল রিংটোন লিখে সার্চ করলে এই যে দেখুন 3 নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ধরুন এই যে দেখুন অ্যাপ্লিকেশনের লোগোটা, এই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা থেকে বিশ্বের যত ধরনের টপ রিংটোনগুলো আছে এগুলো আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।